নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, তাই আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর তার সাথেই বন্ধুরা, তমলুক টাইমসেও রয়েছে আজ বিশেষ একটি দিন, কারণ আজ শোরুম থেকে ডেলিভারি হবে সুপার বাইক। বন্ধুরা, হেয়ার ইজ দ্য বিস্ট। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর বাইক সংক্রান্ত বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও।